হাই ফ্রেন্ডস, আমি ঐন্দ্রিলা। আপনারা দেখছেন ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলস। উত্তরাখণ্ডের জিম কর্বেট জাতীয় উদ্যানে ঘুরছি আমরা। বেশ কিছু পর্ব জুড়ে দেখিয়েছি আপনাদের জিম কর্বেটের গল্প, কিভাবে সাফারি বুক করবেন বা কিভাবে জঙ্গলের ভেতরে রাত্রিবাস করতে পারেন সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য পাবার জন্য আগের ভিডিওগুলি দেখতে হবে। লিংক পাবেন ডেসক্রিপশনে এবং আই বাটনে। 22শে এপ্রিল আজকে সকালবেলা আমরা সাফারির জন্য রেডি হচ্ছি। এখন প্রায় 6:10 এক্ষুনি বেরোবো। এই যে গেটটা, এই বাইরে এখানে দেখা যাচ্ছে, এখানে একটা গেট রয়েছে। এই গেটটা কিন্তু সকালবেলা টাইম না হলে 5:45 টাইম না হলে এটা খোলে না। সুতরাং জঙ্গলের ভেতরে থাকলেও যদি কেউ মনে করে যে আগে আগে বেরিয়ে চলে যাব, সেটা পসিবল না। তারপরেও যদি কেউ আইন অমান্য করে তাহলে ভেতরে পেট্রোলিং হয়, দেখতে পেলে আর কি সেই গাইড বা সেই জিপসি তাদের আর কি জরিমানা, সাসপেনশন এই সমস্ত হয়, শাস্তিযোগ্য অপরাধ আর কি এগুলো। তো যাই হোক, বেশি আগে গিয়ে লাভও নেই। এখনই আর কি ভিজিবিলিটি হয়েছে, হালকা ভিজিবিলিটি রয়েছে, তো এখনই বেরোবো আমরা। আর কোন দিকে যাব আমরা? কালকে যে রাস্তায় এসেছিলাম ওদিকেই? আচ্ছা, সারা রাত কালকে। আর এখানে এই চত্বরের মধ্যে 8-9টা, এখানে এই পুরো চত্বরের মধ্যে কালকে 8-9টা লার্জ টেলড নাইট জার দেখেছি। উঠছিল, বসে বসে পোকাও খাচ্ছিল। সারা রাত ওরা হইচই করেছে, কথাবার্তা বলেছে। নাইট জার এমনিতেই প্রচণ্ড ভোকাল পাখি, আর নাইট জার আইডেন্টিফাই করার সব থেকে সহজ উপায় হচ্ছে প্রত্যেকটা টাইপের যে নাইট জার, ইন্ডিয়ান নাইট জার হোক, জার্ডেন্স হোক, সাভানা হোক, লার্জ টেলড হোক, যাই হোক না কেন, তাদের প্রত্যেককে অনেকটা একই রকম দেখতে হলেও কলগুলো সবকটাই আলাদা। সুতরাং নাইট জার আইডেন্টিফাই করার জন্য কল রেকর্ড করা বা কলটাকে মেলানো খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ রাত্রিবেলা অনেক সময় দেখা যায় না যে কোন পাখি। যেই সকাল হলো, মানে রাত্রিবেলা যদি আমরা চোখে দেখে বুঝতেও না পারি, কল দেখে কিন্তু, কারণ কালকে অতটা দেখতে পাইনি, কিন্তু কল দেখে আমরা খুব ইজিলি বুঝতে পেরে গেছিলাম যে এটা লার্জ টেল নাইট জার। মানে একই ফ্রেমে অনেকগুলো, মানে 2-3টে করে করে ঘুরছে, এরকমও দেখলাম। একটু সেটিংটা ঠিক করে দিই। 5:45 নাগাদ আমরা মোটামুটি রেডি হয়ে থাকতাম। 6টা থেকে সাফারি শুরু হয়। সকালবেলা প্রকৃতি ভীষণ সুন্দর, জঙ্গল সবে মাত্র ঘুম ভেঙে উঠছে, পাখির কলকাকলি চারিদিকে। প্রথমে দেখা পেলাম ক্রেস্টেড সার্পেন্ট ইগলের। যে কোনো জাতীয় উদ্যানে শিকারী পাখি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, কর্বেটও তার ব্যতিক্রম নয়। খুব তীক্ষ্ণভাবে আমাদের জরিপ করলো পাখিটি, তবে আমাদের থেকেও তার বেশি আগ্রহ পাতার তলায় চলে যাওয়া পোকা বা ছোটোখাটো কোনো পতঙ্গের দিকে। সকালের রহস্য মোড়া গা ছমছমে অরণ্যে তাই চলতে লাগলো বাঘের খোঁজ। তবে সামনে যদি থাকে ময়ূরের মতন একটি রাজকীয় পাখি, এবং তাও যদি বসে থাকে গাছের মাথায় ল্যাজ ঝুলিয়ে, তাহলে সেখান থেকে চোখ ফেরানো কিন্তু সত্যি মুশকিল। জলের ধারে দেখলাম ছোট্ট পাখি কমন কিংফিশারকেও। সকালে যে সময় বেরিয়েছিলাম তারপরে বেশ কিছুটা সময় কেটে গেছে। ধীরে ধীরে জঙ্গলে আলোর পরিমাণ বাড়ছে, পাখিদের অ্যাক্টিভিটিও অনেক বেশি বাড়ছে। তবে বাঘের জন্য অপেক্ষা করতে করতে আমরা মাঝে মাঝে পাখির ছবিও তুলে নিচ্ছিলাম। সানবার্ড মূলত ফুলের থেকে মধু খেতেই বেশি ব্যস্ত থাকে, কিন্তু এদিন দেখলাম
দুর্গা টুনটুনি পুরুষ ও স্ত্রী পাখি ফল খেতে ব্যস্ত। বাঘের খোঁজ করতে করতে জঙ্গলের মধ্যে দিয়ে যে ছোট ছোট নালা জাতীয় জল প্রবাহিত হয়েছে সেরকম একটি জায়গায় এসে উপস্থিত হলাম। এখানে দেখলাম একটি ছোট্ট কমন কিংফিশার অত্যন্ত যত্ন সহকারে স্নান করছে এবং নিজের পালক পরিষ্কার করছে। সকালের মিষ্টি আলোয় দারুণ সুন্দর লাগছিল দেখতে। কিন্তু এই দৃশ্য দেখতে গিয়ে আমাদের বাঘ মিস হয়ে গেল। লাজুক এক বাঘিনী একদম আমাদের সামনে দিয়েই পাস করে চলে গেছে নিঃশব্দ পায়ে, সেটা আমরা বুঝতে পারিনি। একদম ফ্রেশ এখান দিয়ে গেছে, আমরা জাস্ট পাস করেছি, তারপরেই আবার আমরা এসেছিলাম এখানে, দেখা যেত কত পরিষ্কার। প্রতিবারের মতো যাতায়াতের পথে বিজরানি রেস্ট হাউসে আমরা একটু দাঁড়িয়েছিলাম, এখানে চা খেলাম, চারদিকে একটু ঘুরে ঘুরে পাখি দেখলাম। সকালবেলা হাতি ফরেস্টে পেট্রোলিংয়ে যাচ্ছে সেটাও দেখলাম। এটা ফুল ম্যাপ। We entered through the Amdanda. आमडंडा, हाँ So आमडंडा से आगे। and then this is a Amdanda se we entered here. ये है बिजरानी टूरिज्म जोन। Yes, here. हम अभी इधर खड़े हैं लेकिन स्टे हमारा है मनाली। We are staying here. हाँ Sorry, we are here right हाँ, now. we are here and we are staying here. Stay. ফেরার পথে আবার একই জায়গায় সেই সকালে দেখা ক্রেস্টেড সার্পেন্ট ইগলকে দেখলাম। এটা একই পাখি নাও হতে পারে, তবে কাছাকাছি ওই জায়গাতেই দেখেছি। সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু তাতেও তার ভ্রুক্ষেপ নেই। সে মনের আনন্দে পাতার তলা থেকে পোকা এবং পিঁপড়ে খেয়ে চলেছে। এখানে হরিণের স্ট্রং কল ছিল, বাঘের অপেক্ষায় আমরা এখানেও কিছুক্ষণ দাঁড়ালাম। আসুন, খাওয়া হলো? কি খেলে? হ্যাঁ, কি খেলে? বাটার না পাউরুটি। পাউরুটি আর হচ্ছে জ্যাম। আর আমি পেঁয়াজ পরোটা খাচ্ছি সস দিয়ে। একটু আজকে কি কি দেখলে, ছবি টবি কি তুললে সেটা একটু বলো। আগে কোনো বাঘ থাকতে বাঘ দেখোনি, তাই তো? কিন্তু ট্রাই করেছো। বুঝো, হরিণ দেখেছো? কি হরিণ দেখলে? হরিণ স্পটেড আর আর এই ময়ূর তো প্রথমে যে দেখলাম। হ্যাঁ, কিন্তু হরিণ তো আজকে 3 রকম দেখা হলো টোটাল। সে 3 রকম কি কি? বার্কিং, স্পটেড 2টো আর হচ্ছে সাম্বার। গুড, তাই 3 রকম হরিণও দেখা হলো, তাই তো? তা বার্কিং ডিয়ারকে কি বলে? কাকড় হরিণ। কাকড় হরিণ। আর স্পটেড ডিয়ারকে কি বলে জানো? স্পটেড ডিয়ারকে বাংলায় কি বলে? স্পটেড ডিয়ার কি? চিতল। চিতল হরিণ। তাহলে ভালোই তো দিন কাটছে। হুম। আবার
আমরা বিকেলবেলা আবার 3টের সময় বেরোবো। আর ময়ূরের নাচ দেখেছি। ময়ূর তো সারাদিন নেচে যাচ্ছে, সারাদিন নাচছে। আর বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ, আর বাঘের পায়ের ছাপটা খুব টাটকা ছিল, তাই না? আমরা জাস্ট ক্রস করেছি ওখান দিয়ে আর বাঘটা গেছে। আমরা যে লাইনে গেছিলাম ওটা বাঘটা শুনলাম একটু শাই, মেবি আমাদের দেখে হয়তো সরে গেছিল পাশে, আবার ফিরে এসে রাস্তা ক্রস করেছে। এই তবে যাই হোক, জঙ্গলে ঘুরলে কখনো দেখেছি, ইগলও দেখেছি। সেটা হচ্ছে কি ইগল? সার্পেন্ট ইগল, ভেরি গুড। বাঘ না পেলেও আমরা কিছু কিছু পাখি দেখতে পেয়েছি। সকালবেলার সাফারিতে এই আমাদের ঝুলিতে সঞ্চয়। এই পর্বের ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে ফলো করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।